কবি মহিতলাল মজুমদারের লেখা একটি বিখ্যাত কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতা কালবৈশাখী। মধ্য দিনের রক্ত নয়ন অন্ধ করিল কে, ধরণীর পরে বিরাট ছায়া ছত্র ধরিল কে, কানন আনন পাণ্ডুর করি জলস্থলের নিঃশ্বাসরি, আলোয়ে কুলায়ে তন্দ্রা ভুলায়ে গগন ভরিল কে, আজিকে যতেক বনস্পতির ভাগ্য দেখি যে মন্দ, নিমেষ গণিছে তাই কি তাহারা সারি সারি নিষ্পন্দ, মরুত পাথারে বারুদের ঘ্রাণ এখনই ব্যাকুলি তুলিয়াছে প্রাণ, পশিয়াছে কানে দূর গগনের বজ্রঘোষণ ছন্দ, হেরি যে হোথায় আকাশ কটাহে ধূম্র মেঘের ঘটা, সে যেন কাহার বিরাট মুন্ডে ভীম কুণ্ডল জটা, অথবা ওকিরে সচল অচল ভেদিয়া কোন সে অসীম অতল, ধাইছে উধাও গ্রাসিতে মিহিরে ছিঁড়িয়া রশ্মি ছটা, ওই সন্তার ঘোর নির্ঘোষ দুলিয়া উঠিল জটাভার, শুরু হয়ে গেছে গুরু গুরু রব নাসাগর্জন ঝঞ্ঝার, পিঙ্গল হল গলতল দেশ ধুলি ধূসরিত উন্মাদ বেশ, দিবসের ভাগে টানিয়া খুলিছে বেণীবন্ধন সন্ধার, অঙ্কুশকার ঝলসিয়া উঠে দিক হতে দিগ অন্তে, দিগ বারণেরা বেদনা অধীর বিদরিছে নবদন্তে, বাজে ঘন ঘন রণদুন্দুবি ঝরে সে আওয়াজ কভু যাই ডুবি, জুঝিতেছে কোন দুই মহাবল দুলোকের দুরপন্থে, বঙ্কিম নীল অসির ফলকে দেহ হল কার ভিন্ন, অনাবৃষ্টির অসুরের বাধা কে করিল নিশ্চিহ্ন, নেমে আসে যেন বাঁধ ভাঙা জল ম্লান হয়ে আসে মেঘগজ্জল, আলোকের মুখে কালো যবনিকা এতক্ষণে হল ছিন্ন, হ্যারো ফিরে চলে সে রণবাহিনী বাজায়ে বিজয় শঙ্খ, আকাশের নীল নির্মল হল ধৌত ধরার পঙ্ক, বায়ু বহে পুনঃ মৃদু উচ্ছ্বাসে নদী উথলিছে কুলুকুলু ভাসে, আলো ঝলমল বিটবীর দল নিঃশ্বাসে নিঃশঙ্ক, নববর্ষের পুণ্য বাসরে কালবৈশাখী আসে, হোক সে ভীষণ ভয় ভুলে যায় অদ্ভুত উল্লাসে, ঝড় বিদ্যুৎ বজ্রের ধ্বনি দুয়ার জানালা উঠে ঝনঝনি, আকাশ ভাঙিয়া পড়ে বুঝি তবু প্রাণ ভরে আশ্বাসে, চৈত্রের চিতাভস্য উড়ায়ে জুড়াইয়া জ্বালা পৃথ্বীর, তৃণ অঙ্কুরে সঞ্চারী রস মধুভরি বুকে মৃত্যুর, যে আসিতেছে আজ কালবৈশাখে শুনি টঙ্কার তাহার পিনাকে, চমকিয়া উঠি তবু জয় জয় তার সেই শুভ কৃত্তির, এত যে ভীষণ তবু তারে হেরি ধরাই ধরে না হর্ষ, ওরই মাঝে আছে কাল পুরুষের সুগভীর পরামর্শ, নীল অঞ্জন গিরিনিভ কায়া নিশীত নীরব ঘন ঘোর ছায়া, ওরই মাঝে আছে নববিধানের আশ্বাস দুর্ধর্ষ।